একসময় অফিস এবং লেখালেখির জন্য অপরিহার্য ছিল টাইপরাইটার। সারা অফিস পাড়া জুড়ে বাজত টাইপরাইটারের সুর। জ্যামিং প্রতিরোধের জন্য ডিজাইন করা কোয়ার্টি লেআউট আজও কম্পিউটার কিবোর্ডে পাওয়া যায়। তার উৎস কিন্তু টাইপরাইটার। মার্ক টুয়েন ছিলেন প্রথম লেখক যিনি টাইপরাইটার পাণ্ডুলিপি জমা দিয়েছিলেন। টাইপরাইটাররা নারী মুক্তিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। অফিসে তাদের জন্য নতুন চাকরির সুযোগ করেছিল। আজও কি শোনা যায় টাইপরাইটারের সেই সুর? চলুন শুনে নিই। আমাদের স্কুলটা রেজিস্ট্রেশন পেয়েছি আমরা 1983-তে। এখনো চলছে, প্রায় 40 বছর হয়ে গেছে। 3-4টে ঘর পেয়েছিলাম আমি, 3-4টে ঘরে মিলে এটা স্কুল করেছি এবং এই এলাকার মধ্যে আমার স্কুলটাই ছিল সবচেয়ে বড়। তখনকার স্টুডেন্ট ছিল মাধ্যমিক পরীক্ষা দিয়ে বা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়ে সবাই দলে দলে আসতো টাইপ শিখতে। 90 দশকে প্রায় 200-র মতো ডেইলি স্টুডেন্ট টাইপ শিখতো, সেটা এখন 10 জনে পৌঁছে গেছে। এখন নানান রকম কোর্স বেরিয়ে গেছে, সেই জন্য টাইপের পুরো আগ্রহ হারিয়ে গেছে। তাছাড়া টাইপটা এখন সেরকম চলেও না, কম্পিউটারটা আসাতে টাইপে এটা মার খেয়ে গেছে। কিন্তু আজও টাইপরাইটার কাজে লাগে। যারা চাকরি করছে তারা টাইপের দরকার, এখানে এসে টাইপ শিখছে। এই টাইপটা শিখে পরে স্পিড বাড়ে, কম্পিউটারের স্পিড বাড়ে। কম্পিউটারের স্পিড বাড়ানোর জন্যই এই টাইপরাইটার মেশিনে হাততালি করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে টাইপরাইটার আজও অপরিহার্য। যেমন বিলিং আছে, বিভিন্ন কোম্পানির বিল আছে যেগুলো তাদের কম্পিউটারে করলে হবে না, কারণ আপ ডাউন হয়ে যাবে, অ্যালাইনমেন্ট বা মেজারমেন্টে মিলবে না। সেই জন্য এই টাইপরাইটার মেশিনে সেই বিলগুলো করতেই হয়। এই জন্য আমাদের বহু কোম্পানি আছে যারা এখান থেকে বিল টাইপ করে নিয়ে যায়। টাইপ কেয়ারটা ছাড়া তাদের হয় না, তাদের নিজেদের কম্পিউটার আছে, তারা নিজের কম্পিউটারই চায়, কিন্তু তারা বিল টাইপ করে আমাদের কাছে। বেবি টাইপ স্কুলের নিজস্ব পদ্ধতি আছে টাইপরাইটিং, শর্ট হ্যান্ড, স্টেনোগ্রাফি শেখানো। ম্যানুয়াল টাইপ মেশিনে টাইপ শেখার লেসেন এটা। টাইপরাইটারের মেনটেন্যান্স কিভাবে হয়? কেই বা সারাই করে খারাপ হলে? টাইপরাইটারের মেনটেন্যান্স বলতে গেলে পরে ডেইলি ওয়াশ করতে হয়, ফিচার চেঞ্জ করতে হয়, জীবনটা চেঞ্জ করতে হয়, মেকানিককে হায়ার করতে হয়, ওই ঠিক করে নিয়ে যায়। সারা কলকাতায় 2-1 জনই আছে। সময়ের সাথে সাথে বদলেছে টাইপরাইটারের মডেল। রেমিংটন কোম্পানি, রেমিংটন টাইপরাইটার মেশিন, এটা ব্রিটিশ কোম্পানি। আগে কলকাতায় হাওড়াতে ছিল এর ফ্যাক্টরি আর ডালহৌসিতে ছিল এর অফিস, বর্তমানে সব উঠে গেছে। এরপরে এলো গদরেজ মেশিন, গদরেজ পরে এসছে, এটাই লেটেস্ট। এরপরেই টাইপরাইটারের যুগ শেষ হয়ে গেল। টাইপরাইটারের ভবিষ্যৎ কি? কি বলছেন দেবী টাইপ স্কুলের কর্ণধার? এর আর কোনো ভবিষ্যৎ নেই। এই কম্পিউটার যারা শিখতে চায় বা কম্পিউটার যারা স্পিড বাড়াতে চায় তাদেরই শুধুমাত্র দরকার এখানে। কলকাতা বাঙালির এমন আরও ছোট ছোট গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর ভাগাভাগি করে নিন এই গল্পগুলো আপনাদের আশেপাশের মনে প্রাণে খাঁটি বাঙালিদের সাথে।